গুপ্তগ্রাম, আহা গুপ্তগ্রাম, আজ শুধু ধূসর প্রান্তর। যেখানে সরস্বতী ছিল, ছিল বাণিজ্যের বন্দর। একদিন সোনারূপা আসিত যেথা দূর পার হতে, বণিকের পোত ভিড়িত, ঢেউ খেলিত নদীর স্রোতে। চাল বস্ত্র লাক্ষা চিনি যেত দূর দেশান্তরে, টাকশালের মুদ্রা বাজিত, অহংকার ছিল ঘরে ঘরে। চাঁদ সদাগরের পোত, সেও যেত ত্রিবেণী হয়ে, সাগরের পথে যেত বাণিজ্যের জয় লয়ে। সে এক সময় ছিল যখন বাতাস ছিল ভারী, টাকার গন্ধে মম করিত, বণিকেরা ছিল রং বাহারি। প্রকৃত ধর্মের সাথে চলিত ব্রাহ্মণের যত কূড়া, গোঁড়ামি ভণ্ডামি কুসংস্কার কত অনাচারে ভরা। সেই গুপ্তগ্রামের এক নিভৃত কোণে, সরস্বতীর কূলে এক গ্রাম ছিল মনে, যেথা ছিল মধুমালতী, ষোড়শী এক মেয়ে। নয়নে তার স্বপ্ন ছিল যেন শালিকের চেয়ে, রূপ তার ছিল যেন শরতের শিউলি ফুল। হৃদয়ে তার প্রেম ছিল, ছিল না কোনো ভুল। বাল্যবন্ধু ছিল তার, নাম তার শ্যামল। দুজনে বাঁধিত স্বপ্ন, গাঁথিত প্রেমের দল। সরস্বতীর তীরে তারা খেলিত সারা বেলা, নদীর কল্লোলে যেন বাজিত প্রেমের খেলা। দুজনে দেখিত দূরে পালতোলা যত জাহাজ, যেন স্বপ্নেরা ভেসে যায় ভাঙা গড়ার কাজ। শ্যামল বলিত, মধুমালতী দেখিস একদিন আমাদের জাহাজ ভাসবে, হবে না আর ঋণ। এই নদী, এই চেনা ঘাট, সব হবে ইতিহাস। অজানার পানে যাব, যেখানে দিগন্তের শ্বাস। মধুমালতী হাসিত, তার চোখে ছিল জল। সেদিন কি আসবে শ্যামল, ভাঙবে কি এ শিকল? তারা জানিত না কভু এ সমাজ কত নিষ্ঠুর। টাকার কাছে বিক্ষয় যেতা মানবের যত সুর। সহসা সে গ্রামে এলো এক বৃদ্ধ বণিক বর। 65 বর্ষ বয়স, 18 পত্নী তার। ধনে মানে সেজে শ্রেষ্ঠ, গুপ্তগ্রামের অধিপতি। তারই ছিল টাকার দম্ভ, তারই ছিল যত গতি। মধুমালতীর রূপে সে মুগ্ধ হলো অতিশয়। বিবাহের প্রস্তাব দিল, নাহি তার কোনো ভয়। মধুমালতীর পিতা লোভে অন্ধ হয়ে গেল। ব্রাহ্মণরা দিল সম্মতি, ধর্ম বচন কহিল। এ যে ঈশ্বরের ইচ্ছা, এ যে বিধাতার দান। বৃদ্ধের সাথে বিবাহ, এ যে পুণ্য মহাপ্রাণ। ছি ছি সমাজ, ছি ছি ধর্ম, ছি ছি এ বৃত্তের খেলা। যেথা নিষ্পাপ প্রেম বলি, চলে টাকার মেলা। মধুমালতী কাঁদে শুধু, শ্যামল কাঁদে নিরালায়। প্রেমের বাঁধন ছিঁড়ে গেল, এ কেমন অন্যায়। জোর করে দিল বিয়ে, সে বৃদ্ধের সাথে তার। 18 সতীন ছিল, সে যে এক কারাগার। দিন গেল, মাস গেল, বছরও গেল চলে। বৃদ্ধ স্বামী মরিল যবে, মধুমালতী কাঁদে জলে। কিন্তু সে ক্রন্দন নহে, শোকের সে ক্রন্দন। এ যে মুক্তির আনন্দ, এ যে নবজীবন। কিন্তু হায়, সে আনন্দ ক্ষণিকের তরে রয়। ব্রাহ্মণেরা এলো ছুটে, বণিকেরা নাহি সয়। সতী হও, সতী হও, এ যে ধর্মের আচার। স্বামীর চিতায় যাও, এ যে পুণ্য পথ তোমার। 18 সতীন ছিল, তারাও প্রস্তুত হয়। জোর করে টেনে নিল, নাহি তাদের কোনো ভয়।
কাঁসর ঘণ্টা বাজে, ঢাকের শব্দে কান ফাটে, আর্তনাদ চাপা পড়ে, সে যে এক নরক বটে। মধুমালতী দেখিলা সে চিতার অগ্নিশিখা, দেখিলা সে ব্রাহ্মণের লোভী মুখ আঁকা, দেখিলা সে বণিকদের টাকার অহংকার, দেখিলা সে সমাজের যত অনাচার। তার বাল্য প্রেম, তার স্বপ্ন, তার আশা, সব যেন পুড়ে যায় এ কেমন ভালোবাসা। হঠাৎ সে থামিল, তার নয়নে জ্বলে আগুন, কহিলা সে বজ্রকণ্ঠে, শোনো হে পাষণ্ডগণ, ধর্মের নামে তোমরা করেছ অধর্ম যত, পুণ্যের লাভে করেছ নিষ্পাপের রক্তপাত। আমার এ অভিশাপ লাগিবে তোদের পরে, তোদের এ গুপ্ত গ্রাম যাবে রসাতলে। এ সরস্বতী নদী হবে পলিমাটি ভরা, বাণিজ্য যাবে লুপ্ত, হবে এ দেশ ছাড় খাড়া। তোদের এ দম্ভ, তোদের এ অহংকার, ভূমিকম্পে ভেঙে যাবে, হবে সব ছারখার। সেদিন চিতার আগুন নিভে গেল ধীরে, মধুমালতী মিশে গেল সে ছাইয়ের ভিড়ে। শান্ত হলো সব কোলাহল, বাতাস ছিল স্থির, কেউ বুঝিল না তখন সে অভিশাপের তীর। দিন যায় মাস ঝাসে, ঋতু বদলায়, গুপ্ত গ্রামের বুকে এক বিষাদ ছায়। তারপর একদিন সহসা কাঁপিল ধরা, ভূমিকম্পে ভেঙে গেল যত ছিল ঘর গড়া। সরস্বতীর বুকে পলি জমিতে লাগিল দ্রুত, নাব্যতা হারালো নদী, বাণিজ্য হলো মৃত। বণিকের পোত আর ভিড়িল না কভু তীরে, তো গ্রামের গৌরব গেল যে চিরতরে। হুগলি হলো নতুন বন্দর, নতুন তার স্থান, গুপ্ত গ্রামের বুকে শুধু বিষাদের জয়গান। তখনই বুঝিলে সবে এ যে অভিশাপ তার, মধুমালতীর আর্তনাদ ফিরিয়াছে বারে বার। আজও সে সরস্বতী ক্ষীণ ধারায় বহে, গুপ্ত গ্রামের বুকে এক নীরব কথা কহে। অহংকারের ফল যেথা শুধু দুঃখ আর দুঃখ, অত্যাচারের স্মৃতি আজও জাগে তার বুকে। সে চিতা আজও জ্বলে সরস্বতীর তীরে, স্মরণ করায় সে কথা বারে বারে ফিরে ফিরে। ধর্মের নামে অধর্ম নাহি রহে চিরকাল, অত্যাচারের ফল যেথা শুধু ধ্বংসের মায়াজাল।